ফ্রেন্ড, এই মেশিনের এই ভালভের গোড়া থেকে লিক হয়ে গ্যাস বেরিয়ে গেছে এবং অল্প কিছু প্রেসার রয়েছে, সেটাও কিন্তু বেরোচ্ছে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ। এই ভালভটাকে চেঞ্জ না করেই আমরা কিভাবে ঠিক করতে পারি সেটাই আমি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। প্রথমে আমরা এই ভেতরের এই যে রিংটা, এটা খুলবো। ফ্রেন্ড, জেকে ফাইলের মাথাকে সুস্লো করে দিয়ে কিন্তু আমরা খুব সহজেই এটা খুলতে পারবো। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এই যে আমরা খুলে ফেলেছি। এবারে এলেঙ্কি রেঞ্জ দিয়ে আমরা ভালভটাকে খুলে নেব। এই যে ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ আমি খুলে ফেলেছি। এই হচ্ছে আমাদের ভালভ, এবং এই যে কালো অংশ দেখছো, এটা হচ্ছে একটা ওয়াশার আছে। ঠান্ডা গরমের কারণে এই ওয়াশারটা পাতলা হয়ে গেছে। পাতলা হওয়ার ফলে ওয়াশারটা খুলে আমরা একটু সুতো জড়িয়ে মোটা করে দেব। এবারে আমরা ওয়াশারটাকে পরিয়ে দিয়েছি। প্রয়োজনে তোমরা একটু ট্যাবলন টেপও ইউজ করতে পারো। আমরা সেট করে দিয়েছি, আর কিন্তু লিক হচ্ছে। ফ্রেন্ড, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে লাইক মাস্ট। তোমরা সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে। থ্যাংক ইউ।